সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি জয়মণ্ডপ হাটে। দর্শক, জয়মণ্ডপ হাটের এই পাশেই কিন্তু রয়েছে সৌদি প্রবাসী বউ মর্জিনা। এই মর্জিনা আপার যে খামারটি রয়েছে দর্শক, এই খামারে নিয়ে আমরা বেশ কয়েকবার বানিলো লাইভ দিয়েছিলাম। সেই লাইভ দেখে কিন্তু অনেকেই অনেক ধরনের মন্তব্য করেছে যে মর্জিনা আপা আসলে মহিষ বিক্রি করে না, এটা মিথ্যে কথা। আবার বলেছে যে সৌদি তার স্বামী যে সৌদি থেকে যে টাকাটা ইনকাম করে সেই স্বামীর চাইতে তার বইয়ের ইনকাম বেশি, সেটাও একটা মিথ্যে কথা। কতটা মিথ্যে আর এই সত্য, এই কথাগুলো আমরা সরাসরি জানবো মর্জিনা আপার কাছ থেকে। মর্জিনা আপার কাছ থেকে আমরা জেনেই কিন্তু তার কাছ থেকে বিস্তারিত বিষয়গুলো একটু জানার চেষ্টা করি। চলুন দর্শক। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন? এত লাইভে এসে কি দরকার? কেন? সবই মিথ্যা কথা বলি। আসলে কি মিথ্যে কথা বলেন? না, মানে আমি যে সত্য কথা বলি যে সবাই মানে বাজে মন্তব্য করে যে আমি মিথ্যা কথা বলি। আসলে সত্য কোনটা? আসলে তাহলে সত্য না মিথ্যে এটা কোনটা আপনি ক্লিয়ারলি করবেন? আপনারা এসে দেখতেছেন ফার্মে মহিষ আছে, এটাও কি মিথ্যে? তারপরে মনে করেন আমি সব লোক রেখেছি, যদি পালানোর নিগেও নেয় তাও দিতে পারবো, কোনো অনুষ্ঠানের নিগে নিলে তাও দিতে পারবো, কিন্তু আমার মতো কম দামে কম রেটে কেউ দিতে পারবো না। আমি যেটা দিলাম যতটি লাগে সবটি আমি এখান থেকে দাঁড়ায় দাঁড়াই দিতে পারবো। মানে যতগুলো আপনি এখান থেকে দিতে পারবেন সেটা আপনার মতন এমন কম দামে আর কেউ দিতে পারবে না। না, কি করে সম্ভব? সম্ভব আমার একটু সামনে চলে আসেন আপনি। আমার কাছে সম্ভব, কিন্তু লোকের কাছে তো এটা বিশ্বাস করা যাইতেছে না। মানে লোকে বিশ্বাস করে না হাটেতে, হ্যাঁ অনেক দাম দিয়ে কিনে আনবো হাটেতে, হাট থেকে দাম দিয়ে কিনবে কিন্তু আপনার কাছ থেকে কিনবে না। কিন্তু আপনার কথাটা বিশ্বাস করে না কেন মর্জিনা আপা? বিশ্বাস করে আর কি সামনে আসেন। মহিলা মানুষ ভাবে যে তার স্বামী বাইরে থাকে, মহিলা মানুষ স্বামী বাইরে থাকে, এটাই প্রবলেম। সে পারবো নাকি অযোগ্য মনে করে, আপনাকে যোগ্য মনে করে না। কি বলেন আপনি? মানে সবকিছুই আমার মিথ্যেবাদী। দেখেন আপনারা নিজে চোখে দেখে যান। আরো আনছিলাম, এই যে সাইডে বিক্রি করছি, আশা করি এটিও বিক্রি হয়ে যাইব। তো এই যে স্বামীর চাইতে আপনার ইনকাম বেশি, এটা কতটুকু সত্য? এটা তো সত্য। এটা ক্লিয়ার করবেন কতটুকু সত্য? যদি আমি এক মাসে ধরেন 10টা বেশি, এক মাসেই দিলাম, মানে বেশি টাইমই গইলাম, তার কম টাইমও লাগে আমার, 7 দিনেও যাইতে পারে কিংবা 2 সপ্তাহও যাইতে পারে। কিন্তু মনে করেন একটা এটা যদি নাকি আমি কষ্ট করি, 2-4-5 হাজার টাকা করেও যদি আমি রাখি, হাটের চাইও কম যদি রাখি, তারপরও যদি 5 হাজার করেও থাকে, তাও 10টাইতে ধরেন 10টায় 50,000। হ্যাঁ, এটা ধরলাম কম পক্ষে, মানে 2 সপ্তাহের ইনকাম। হ্যাঁ। তাহলে আপনারা দেন সব কি খালি মিথ্যা কথাই বলে? তাই এখন মনে চাই না লাইভে যাবে, এই জন্য লাইভে আসতে চান না? না, এই জন্য আমাদের কাছকে ফিরিয়ে দিতে চেয়েছেন? হ্যাঁ, মানে যে আমি কি সত্য কথাই বলি না মিথ্যা কথা বলি? দেহ মর্জিনা আপা, আমরা সত্য মিথ্যা বুঝি না, কিন্তু আমরা তো যে লাইভটা করেছি আমরা নিজেরা না জেনে শুনে তো লাইভ করি নাই। সাধারণ দর্শক যারা যেটা মনে করছে আমরা জানি না তারা কেন কিভাবে মনে করছে। বাজে মন্তব্য করবে, হ্যাঁ, যদি বিশ্বাস না এসে দেহ, এসে দেহ, সত্য প্রমাণ না যাচাই করে যাক। আপনি আমাদেরকে একটু বলতে পারবেন না? আপনি তো কিন্তু চ্যালেঞ্জ করছেন যে মহিষের দাম হাটে যা আছে তার চাইতে কমে আপনি এখানে দিবেন। যদি নাকি আপনাকে সাথে করে আসে যদি বলে যে আপনারা সাথে নন, হ্যাঁ আমি দিয়ে দিব, হাটের চাই আমি কম দিব, বুঝলেন? কি ধরনের কমে দিবেন একটু বলেন তো? যদি হাটে যদি 32,000 30,000 টাকা মনে হয়, আমি মন প্রতি 2,000 করে কম নিব। মানে মন প্রতি 2,000 টাকা কম? মানে একটা তো 8 মন আছে, 9 মন আছে, 9 মন ওজনের 2,000 করে দেন, কত রিয়া? 18,000। এ দিব? হাটের লোকে দিব? কোনোদিনও দেব না, দিব দেব না। মানে 32,000 হলে আপনি 30,000 মন দিবেন? হ্যাঁ, দেব। এই কথা কিন্তু ফিরানো যাবে না মর্জিনা আপা। আমি তো বলছি আপনি বুঝে শুনে বলেন। আমার বুঝা শোনা ছাড়া কি আমি বলছি? আমি কি বুঝা শোনা ছাড়া কি বলছি? আপনাকে নিয়ে আসুক, আমি দিয়ে দেব। এখন আসুক, হ্যাঁ এখন আসুক, এখনই দিয়ে দেব। চ্যালেঞ্জ করলেন কিন্তু, এই ভিডিও কিন্তু থেকে যাবে এবং এই ভিডিও কিন্তু সামনে নিয়ে কিন্তু দর্শক এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটি দেখছেন, যে অন্যান্য খামারিরা পারবে না, অন্যান্য হাটের ব্যাপারীরা পারবে না, কিন্তু মর্জিনা আপা কিভাবে পারে? আসলে এর ভিতরে কোনো ত্রুটি রয়েছে কিনা দেখুক, হেরা দেখবে না তো ত্রুটি থাকবো কি? মানে নিজের চোখকে দেখে বিশ্বাসযোগ্য করে নিব, সমস্যা কি? কোথা থেকে কিনে নিয়ে আসেন ভাই? আমি যে দেশ থেকে আনি, হ্যাঁ যার প্রয়োজন হ্যাঁ যদি নাকি আমি চাহিদা মিটার পারি, সমস্যা কি? যে কয়টা স্যার আমি দিব। এটা কি মহিষের বেলায় নাকি গরুর বেলায়? না, গরুর বেলা তো কইছি এর আগে।
গরুবেলাও বেশি যদি গরু চাই আমি আইন দিব, সমস্যা কি? আমার ফার্মে না থাকা আমার অন্য জায়গায় আছে। গরু ছাগল মহিষ যা চাই হ্যাঁ দেব। সবই। মানে হাটের চেয়ে আপনার খামারের দাম কম। হ্যাঁ। তো এই যে 2022 সালে যে কোরবানির ঈদটা গেল, এই ঈদে কি ধরনের ব্যবসা করলেন আমার একটু বলেন তো। আলহামদুলিল্লাহ ভালোই করছি। কত টাকা? মানে অন্যান্য খামারিরা তো হাই হাই করতেছে, মাথায় থাপড়াইতেছে, মানে এগুলো লাভ না করতে পারে না। আমারও মনে করেন কপাল যুগ আসতো না, আমি যদি না রাখে দিতাম। ওই যে মাঝখানে মনে করেন একটু বাজার কম গেছিল, আমি ওই সময় বেশিনি। আমি ঈদের 2 দিন আগে থেকে বিক্রি করা শুরু করছি। মানে নিজের একটাই আসলো, ওই পালন ওই বিক্রি করি, যা হয় হবে। তার মানে ঈদের পরেও বিক্রি করা যায়। এখন আর ওই চিন্তা ভাবনা নেই যে নিজের ভিতরে বেচতে হইব। ঈদের পরে আমি দিয়ে পাইনি। মর্জিনা আপা, আমরা একটু আপনার মহিষগুলো দেখাই, যে মহিষগুলোর সাইজগুলো কেমন, নাকি মানে বাঁকা তেরা কিনা, আবার দেখা গেছে চেহারা ভালো না, মহিষগুলো দেখতে একটু অসুন্দর, এই জন্য কম দাম দিচ্ছেন কিনা। হ্যাঁ, এই যে আপনি বেশি খারাপ দেখতেছেন না, যদি এইগুলো নিন, এইগুলো নিন। আমি হলো অনেক পদের আনছি, মোস্ট অনেক পদের, যার যে পদ পছন্দ, যার রুচি যা তাই। আচ্ছা, এটা একটু দাঁড় করে দেন মহিষগুলোকে। মানে খাইছে পিছা লাইছি না আনছিলাম, তাঁদুর কোন একবার সেই বাইরেও গেল লাগে তেরা তেরা না? হুম। আচ্ছা, এই যে মহিষগুলো এখানে কয়টা আছে মহিষ এখন এই মুহূর্তে আপনার খামারে? আমার এখন 5টা আছে, আনছিলাম বিক্রি করছি না। 5টা আছে না? আচ্ছা, এটার দামটা কেমন পড়বে? কোনটা? এটা এটা হ্যাঁ, এটা 8 মনের উপরে আছে গ্লাস। 8 মনের উপরে। হুম। আচ্ছা, তো এটাকে আপনি কত কি ধরনের দামে বিক্রি করবেন মর্জিনা আপা? মনে করেন দাম চালি বেশি চাম, মন হিসেবে কেউ আইলে বাদে কাস্টমার এলে আমি দাম বানাইতে পারবো, সমস্যা নেই। কারণ আমি হলো বিক্রি মনে করেন বিক্রি করার দরকার, আমি মনে করেন মন ভর্তি কিছু বেশি চাম, চাওয়ার বেলায় তো কম চাম না, কিন্তু যার নাকি নেওয়ার ইচ্ছা হয়। কিন্তু আপনি আমাদের সাথে কিন্তু একটা কথা দিচ্ছেন যে সেটা হলো হাটের চাইতে কম আমি বলছেন। তো ওইটা বলি নাই যে মানে একজনে একভাবে আসে, কথা বুঝেন। যদি হে কয় মন প্রতীক নিমো, তার মন প্রতীক ভাবে দিব, আমি এটা বলছি। আর কতজন আছে জন্য এটা একটু দাম চেহারা কম পালার জন্য, এটা হলো পালার মানুষই ধরবো, পালার জিনিসের আলাদা দাম। আচ্ছা, আর মাংস প্রতীক এটা আমি এইভাবে দিই। মর্জিনা আপা, এই যে আপনি বাড়িতে একা থেকে একজন নারী হিসেবে যে হাটে গিয়ে বাজারে গিয়ে আপনি যেভাবে মানে গরু মহিষগুলো আপনি ক্রয় করতেছেন, এতে হাটে গিয়ে আপনি কি ধরনের প্রবলেমে পড়েন একটু বলবেন? আলহামদুলিল্লাহ প্রথমেই করছিলাম, তারপর আর করিনি। প্রথমে কি ধরনের ধরা খাইছেন আমাকে একটু বলেন তো শুনি। ধরার মধ্যে হলো মানে প্রথম গেছি তো, প্রথম জায়গা লেপাতে মানে দালালের চক্রতে পড়ছিলাম। পরে যখনই দেখছি চোখের ইশারায় কথা বলে, তখন আবার আমি ধরে ফেলাইছি, আমাকে চামনি নিয়ে। চোখের ইশারায় কথা বলে? মানে চোখের ইশারায় কথা বলে কি সৌদি প্রবাসীর বউ মর্জিনা আপার সাথে, নাকি হলো তারা দালালে দালালে? মানে বুঝে সারে মানে এখন কয় কি আপা আমি আপনি যদি 5-6টা নেন তাহলে আমি আপনার এই দামে দিতে পারবো, এই দামে দিতে পারবো। এখন আমি কই কি হে আইসা মাঝখানে যে ব্যাপারী হে কথা বলে না, হে বলে যে আমার তখনই সন্দেহ হয়েছিল যে এটা মনে হয় দালাল, এটা দালাল। তারপরে বলছি কি যে ভাই আমি মহিষ নিম নাই দেখে আমাকে না, ওই জায়গাতে আমার আরো কম টাকায় সারতেছে মনতে নেই। পরে এসে চলে গেছে, হেরা চলে গেছে। পরে এসে যে নাকি মেন হলো মহাজন, হেরে জিজ্ঞেস করছি, হে বলছে যে মহিষ তো আপা আপনি ঠিকই ধরছেন, আপনি যদি নেন আমি এই রেটে দিতে পারবো। তখনই আমি বুঝতে পারছি যে আমার এক একটা মুশিতে 10,000 করে টাকা খাবে চাইছিল। তখন আপনি বুঝতে পেরেছেন যে বাড়ি হলো না এটা দালাল ছিল, দালাল ছাড়া আপনাকে 1 লক্ষ টাকা খাবে চাইছিল, একটা মুশির দামই খাবে চাইছিল। মর্জিনা আপা, আপনি এই বিজনেসটা কতদিন ধরে শুরু করেন আর কি কারণে আপনি বিজনেসে আসছেন একটু বলবেন? মানে আপনার স্বামী তো প্রবাসে থাকে, আপনি ঘরে গ্যাসের চুলা আছে, আপনার হাতে কালি লাগবে না, গোবর লাগবে না, আপনার এত কাজ করার দরকার কি? আপনি সুন্দরভাবে আরামায়েশ করে আপনি থাকতে পারতেন, তো আপনি হঠাৎ করে এই বিজনেসের মধ্যে আসার কারণটা কি? আমার এইগুলো পালা ভালো লাগে, আগে ছোটবেলা থেকে ছোটবেলা থেকে ভালো লাগে না। এগুলো পালাতে ভালো লাগে? প্রবাসী বউরা অনেক টাকা পয়সা মাইরে অনেক জায়গায় চলে যাইতেছে, মানে জায়গায় জায়গায় মনে করেন এই কাজ কামের মধ্যে আছি, মনটা এইটির মধ্যে আছে। আর মনে করেন বাজে কোনো লাইনে মন যাইব না আমার, তার লিগে আমি এগুলোই মহিষ না পালন করলে কি চলে যেতেন? ওটা বলা যেতেছে না, 3-4 জন গোলাবান তো একজন মানুষ চলে যেতেছে, ঠিক বলা যাইব। মানুষ পাঁচ হইতে কতগুলো লাগে, কাম লাগে না তো, এই জন্য কাজে থাকতে চাচ্ছেন? হ্যাঁ, আমি সারাদিন এগিয়ে থাকি। তো ভাই সৌদি থেকে মানে টেনশন করে না যে মহিষ টহিষ বিক্রি করতে আমার চাইতে ইনকাম বেশি, এখন আগের মতন কি আমাকে মূল্যায়ন করবে কিনা? আগে করতো, এখন মানে হেরা একটা সাহস হয়ে গেছে, না হে পারে।
আগে টেনশন করতে প্রচুর, এখন আবার এই হয়ে গেছে। আগে দুর্বল ছিল, যে মানে এলো সাহস পাইতো না। যে টাকা পয়সা নিয়ে যায়, লোকজন কম, কিভাবে যায় কিভাবে আনি, মানে কত টেনশন করতে হবে। ঈদের সত্যি কথাটা একটু বলেন তো, কত টাকা লাভ করছেন আপনি? একদম রিয়েলটা বলবেন, রিয়েলটা বলে ফেলেন। আপনি তো আরো বেশি করছেন না ভাই, এক হাত দেখাইতেছেন, মানে কি 5 লাখ না 5 কোটি? না না, 5 লাখ না 5 কোটি? আমি তো 5 কোটির মালিক নিয়ে। আচ্ছা, তো কি 5 লাখ? হ্যাঁ, আর একটু বেশি মনে হচ্ছে, আপনার হাসিতে বোঝা হচ্ছে। হ্যাঁ বলেন বলেন, মানুষ একটু শুনে খুশি হোক না। হ্যাঁ ওইরকম আর একটু বেশি না? আছে, মোটামুটি খরচ হয় না। খরচ হয়, আচ্ছা, যা খরচ টরচ সব বাদ দিয়ে মানে 5 লাখ টিকছে, এটাই বলতে চাচ্ছেন? যাও মর্জিনা পা, একটু আপনার খামারটা দেখতেছি অনেক বড়। এর আগে আমরা দেখছি যে একবারে পুরো খামারে গরু মহিষ ভর্তি ছিল, এখন একটু কম দেখতেছি, কারণটা কি?